Hi friends, I am Tuhin. Welcome to Bag and then a new video. Bondhura ajke onek dure ekta package delivery korte jabo. Ki package delivery korte jabo seta tomader sathe share korbo. Ar ami kibhabe package delivery kori seta ajke ei video tomader dekhabo. Dekho ekhane ajke ei pair ta delivery hobe. Ekta Alvin ekta Lorena Fisher. Eta ekta babar kache jabe. Ekhane shudhu dutu package jabe na aro ekta package jabe. Ekta deck offline jabe. Eta amar bondhur barite jabe. प्रचुर बिस्टी कपड़े ठंडा लेगे से आगे डीएनए कार्ड देखे निलिटा डीएनए कार्ड डीएनए कार्ड खुजे डीएनए মিলিয়ে দেখে নিচ্ছে একটা লুটিনা ফিশার এর ডিএনএ কার্ডটা পেয়ে গেছি এবার অ্যালবিনার ডিএনএ কার্ডটা দেখছি অ্যালবিনার ডিএনএ কার্ডটা হয়তো নিচের দিকে আছে কার্ডগুলো যেহেতু এই কার্ডগুলো রিসেন্ট এসেছে বন্ধুরা এই কার্ডগুলো পুরো রিসেন্ট এসেছে কারণ আমার ডিএনএ কার্ডের বক্সটা পুরো আলাদা সেখানে অনেক ডিএনএ কার্ড আছে এখানে সব রিসেন্ট আছে আমি পেয়ে গেছি ডিএনএ কার্ডটা এই ডিএনএ কার্ডটা নিয়ে আমি এবার পাখিটা আবার একবার গোছাবো কারণ পাখিটা তোমার আমি এইভাবে পাখি নিয়ে যাবো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে বলে দেখো পাখিটাকে তোমার কাপড় দিয়ে সুন্দর করে মুড়ে নিয়েছি সুন্দর করে তো পাখির কোনোরূপ কোনো প্রবলেম না হয় দেখো সুন্দর করে মুড়ে নিয়ে এবার আমি এটাকে প্যাক করো এবার প্যাক করে এবার তোমার চারি সাইডটাও কোনো হাওয়া ঢুকবে না এমনভাবে দেখে নিলাম আবার এগুলো টেনে টেনে আমি নামিয়ে দিচ্ছি দেওয়ার পরে তারপরে তোমার এটাকে ব্যাগে করে নিলাম যেহেতু কাপড়ের ব্যাগ নিলাম যাতে কোনো হাওয়া না ঢোকে এই এই প্লাস্টিকের ব্যাগগুলোই কোনো হাওয়া ঢোকে না তার জন্য এই ব্যাগটা নিয়ে আমি পটাপট ट्रेन धरार उद्देश्य बैरिए जो है कारण जो अनेक बेला से तो बैरिए जो है ट्रेन लाइन धरे सोचा ताड़ी कर ट्रेन धरार उद्देश्य आसो देखल भावलम ट्रेन पा ना तो देखल जो ना को ट्रेन ढोक ट्रेन आज के प्रचुर लेट प्राय 20 मिनट मत ट्रेन लेट से तो ट्रेन पे जाब ये क्योंकि हमें सोनारपुर प्लैटफर्म ना बंधुरा तुम्हारा ट्रेन लाइन देखे सोनारपुर प्लैटफर्म सोनारपुर प्लैटफर्म नहीं हलो विद्यारपुर सोनारपुर एक टेस्ट अफ जाए कैनिंग लाइन देखो विद्यारपुर ये हमारे बाड़ी सब काछेर प्लैटफर्म ये ट्रेन धरल ये ट्रेन भावलम शियालदा जाए कमी बुझते पर ट्रेन शियालदा जाए ना ट्रेन देखो तुम्हार शियालदा ना गए बालीगंज के छाड़ार पर ठीक पक्सर का तुम्हार जो ओपर प्लैटफर्म थे ओपर प्लैटफर्म उद्देश्य लाइन क्रसिंग करा ना कि सुनल बारासात जाए बारासात लोकल ना देखे ट्रेने उठे पड़े भावलम यकम टाइम तो बारासात लोकल थे ना ट्रेन प्रचुर लेट बोलोम तर मारा लेट कर पटाफट तुम्हार पक्सर का नेमे गलम गिया सीढ़ी धरे তোমার এই ট্রেনটা বারাসাত লোকাল বেরিয়ে যাচ্ছে আমি সেই ধরে ওই পারে ওই সাইডে যাব নিচেই যাব সেই ধরে বরাবর আমি নিচেই যাব ওই দিক থেকে আমি ট্রেনে আমি উঠতে উঠতে দেখলাম একটা ট্রেন ঢুকে গেল আমি উঠতে উঠতে দেখলাম ওই ট্রেনটা ঢুকছিল তো ট্রেনে এত পরিমাণ ভিড় আমি বললাম না এই ট্রেনে আমি পাখি নিয়ে উঠতে পারবো না এই ট্রেনে পাখি নিয়ে ওঠা পসিবল না তার জন্য আমি ট্রেনে উঠলাম না আবার উপরে দাঁড়ালাম দেখলাম আবারটা ট্রেন ঢুকছে তাও এই ট্রেনের সাইড থেকে দেখলাম এতটাই ভিড় से तो भावलम ना ट्रेन धरब ना कारण भीड़ ट्रेने उठी ना ट्रेन फाँगा थकबे तरह उठब देखल तो सब लोक सब छोटे छोटे नाम से ट्रेन धरार जो तरह रियक्ट देखाल ना कारण भीड़ ट्रेने उठब ना ट्रेन पुरो फाँगा थकबे तरह उठबारे तो छूटे उठा जाए ना तर अवशेषे ट्रेने उठे शियाल नामल एक फाँगा ट्रेन पेलम से उठे शियाल मेन लाइन दिखे हेटे हेटे जाबी जाब तुम्हार फार्ष्ट टीटागढ़ जेहतु हमारे जो मैं बैरकपुर गामी जो ट्रेन धरते हैं मैं हमारे बैरकपुर लोकाले उठले क्योंकि हमारे जो लाइन ट्रेन धरते हैं तो हमें बोर्डे फार्ष्ट देखे निल लोकल आज शियाल ट्रेन देते गलम फार्ष्ट गेट्ट पे जा फार्ष्टे देखो शांतिपुर लोकल पे गलम चार नम्बर प्लैटफर्मे चार नम्बर प्लैटफर्म थे शांतिपुर लोकाले আমি প্রথমে প্রথমে লাস্টের দিকে যে গেটগুলো দেখলাম দেখলাম কোনো গেটই তোমার ফাঁকা নেই সেটা আমি বললাম গেট ফাঁকা না হলে আমি ট্রেনে উঠব না তারপরে অবশ্যই একটা ফাঁকা গেট পেলাম তারপরে উঠে টিটাগড় নামলাম নেমে টিটাগড় নেমে আমার যেখানে যাওয়ার যে গন্তব্যস্থলে যাওয়ার তার উদ্দেশ্যে আমি হাঁটছি আবার একটু যে দাঁড় বাড়িতে যাবো তার দাঁড়াটাকে একটু ফোন করে নিচ্ছিলাম যে তোমার বাড়িতে ওখানে যেতে গেলে টোটো বা রিক্সা উঠে কী বলতে হয় সেটা জেনে নিচ্ছিলাম এই রিক্সা রিক্সা স্ট্যান্ডে উঠেও কি বর্ষা রিক্সা স্ট্যান্ডে রিক্সায় গিয়েও কোনো শান্তি নেই বৃষ্টিতে তাও ভিডিও করছি আমি বৃষ্টিতে বৃষ্টির মধ্যে ভিডিও চলছে
যেহেতু ওয়াটার প্রুফ ফোন কোনো চাপ নেই, বৃষ্টির জলে এভাবে ভিডিও করছিলাম। কিছুক্ষণ গিয়েই দাদার বাড়ি পড়বে এবার, ওই সামনেই দাদার দাদা আমার জন্য রাস্তার উপরে ওয়েট করছিল। দাদা বললো তুমি বেশিক্ষণ লাগবে না, 5-7 মিনিটের ব্যাপার, তুমি গাড়িতে উঠেই তুমি নামবে, এরকম ব্যাপার। তো রিক্সা অনেকক্ষণই নিয়ে যাচ্ছিল, 10 টাকার পথ ভালোই নিয়ে গেছে 10 টাকায়। দাদা 10 টাকা কতটা নিয়ে যাচ্ছে আমাকে, আমি তো এই তো দাদার বাড়িতে চলে এসেছি। দাদা আস্তে আস্তে একটা পোজ দিয়ে দিল ছোট করে, দাদার এই ছোট্ট ঘর, কিন্তু শখটা মারাত্মক। ঘর ছোট হলে কি হবে, শখটা মারাত্মক। দেখো ওই ছোট্ট ঘরের আবার উপরে দেখো, দেখো কি সুন্দর উপরে ওই পান্ডাস করে, ওর উপরে থাকে, উপরে পাখি থাকে, নিচে দাঁড়া থাকে। তারপর আমি ব্যাগটা তুলে দিলাম, কারণ আমি এইসব সিঁড়িতে তো একটু উঠতে ভয় লাগে। আমি আবার ব্যাগটা তুলে দিয়ে নিজে চড়া বেয়ে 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 ওপরে উঠলাম। ওটা দেখো পাখিগুলো কত সুন্দর করে, কত সুন্দর পাখিগুলো সাজিয়ে রেখেছে। দেখো মানুষের ইচ্ছে থাকলে কত কিছু করতে পারে, তার জল জানতে উদাহরণ এই আমাদের আলম ভাই, জল জানতে উদাহরণ। আলম ভাইয়ের মুখ থেকে এবার জেনে নেবো। দেখো শুধু পাখির কোয়ালিটি কোয়ান্টিটি গুলো কি সুন্দর ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছে। একটুখানি জায়গায় স্পেসটা একেবারে ছোট, মানে এটা কতটা, কত ফুট বাই কত ফুট হবে আলম ভাই তোমার ধারণা? 10 বাই 11 বাই 8, 11 বাই 8। আর হাইটটা তো 4 ফুট, হাইটটা 6 ফুট ওইদিকে, ওইদিকে 6 ফুট হাইট, আর এইদিকে তোমার 2 ফুট থেকে 2.5 ফুট হবে, না 3 ফুট, 3 ফুট, 2 ফুট, আর এটা, ওই দেখো এটা 3 ফুট, হ্যাঁ হ্যাঁ, এটা ওই 4 ফুট, 4.5 ফুট দেখছো। কতটুকু ছোট জায়গা দেখো, সেখানে দেখো কি সুন্দর করে প্ল্যানিং করে করে সাজিয়ে রেখেছে। দেখো এখান থেকে পা টপকে গিয়ে ওখানটাই যাবে, গিয়ে তারপর পাখির খাওয়া দাবে। দেখো সোয়াক্কারে বলে, হ্যাঁ এটা সরিয়ে ওই দিক টেনে দিতে হবে। তার দেখো একেবারে কিন্তু খারাপ খারাপ মাল নাই, দেখো গ্রিন ফিশার অফলাইন কোয়ালিটি, দেখো ভায়োলেট মার্কস, তারপর ওর নিচে এক পেয়ার ককলো রেখেছে। আমার কোন্দুন নেওয়ার প্ল্যানিং চলছে, আমার সাথে বলছিল কোন্দুন নেওয়ার প্ল্যানিং চলছে। দেখো ওখানে গোল্ডেন অফলাইন, লুটিনো ফিশার অফলাইন, না লুটিনো ফিশার, এখানে অফলাইন, দেখো কি সুন্দর ঢুয়ে গেল বক্সে। বক্স কবে দিয়েছো তুমি? কিরকির করে যে পাখি নিয়েছে, দেখো সেই পাখিটা আবার বের করছে। দেখো কিভাবে প্যাক করে নিয়েছিলাম, দেখো ফার্স্টে একটা ভাইয়ের ব্যাগ, ব্যাগটা রেখে দাও, আবার কাপড় দিয়ে দেখো কি সুন্দর করে মজা। দেখো তিনটে, একটা ওই দাদার কাছে যাবে যে দাদা এই ফোন করছিল, তার কাছে যাবে একটা খুশি তো? খুশি প্লাস ভালোই লাগলো লুটিনো ফিশারটা দেখে, অফলাইন এর সাথে বেশি পার্থক্য নেই, বেশি পার্থক্য নেই, ইনশাআল্লাহ নেক্সট ইয়ার এই সব আসবে অফলাইন, তুমি না চাই আমার, হ্যাঁ চাও কি সফটে তোমার পাশে আছে। ইন দা ছোট সেটআপ দেখলে কি কি আছে, কি কি বাচ্চা পেয়ে যাবে সেটা আলম ভাইয়ের মুখ থেকে শুনে নাও। আলম ভাই কি কি বাচ্চা পাবে এই ক্লাসে, ফার্স্ট ক্লাসে তোমার আশা কি কি আছে? ফার্স্ট ক্লাসে লুটিনো ফিশার পেয়ে যাবেন, অ্যালবিনো ফিশার পেয়ে যাবেন, তারপরে ফিশারের মধ্যে পেয়ে যাবেন আর ভায়োলেট ফিশার, মোটামুটি বক্সের বসছে মানে মাল পেয়ারে ঢুকে যাবে মনে হচ্ছে। আর এখনো ওদের ইউরিন টিউরিন গুলো এখনো বসায়নি, কারণ বেশি, হ্যাঁ খাঁচাটা না বাড়াতে, হ্যাঁ খাঁচাটা ওখানে এক জায়গায় 4টে পাখি তো ব্রিডিং করানো অসম্ভব, সেজন্য জায়গা করে নিতাম রেড আছে ওখানে পাশে, তো তার জন্য যদি চর্বি টর্বি এসে যায় প্রবলেমে পড়ে যাব। হ্যাঁ হ্যাঁ, ভায়োলেট ফিশার পেয়ে যাবেন, মফ ফিশার পেয়ে যাবেন, কোবাল্ট ফিশার পেয়ে যাবেন, আর সব রকম ফিশারের ভালো ভালো কোয়ালিটি রেখে যায়। রোজি গ্রুপের বাচ্চা টুকটাক টেম বাচ্চা পেয়ে যাবে তার কাছে, হ্যাঁ তার নিজের ছোট ছোট বাচ্চা টেম ফেম করে মাঝে সাথে, আর ওদিকে ককটেলের
ককটেল বা ককটেলের বাচ্চা পেয়ে যাবে ককটেল তো হাইতে রেখে বসে আছে ককটেল তো হাইতে রেখে বসে আছে দেখতে পাচ্ছি আড়ি লিখছে বেরোচ্ছে ওর মনের মোর কি জানি না এসো সামনের দিকে দেখো কিভাবে জায়গাটা দেখো কত এই ফার্স্ট অর ভিডিওটা করার উদ্দেশ্যটা একটাই তোমরা অনেকে বলো যে আমার স্পেস নেই আর এই দাঁত তো স্পেস দূরের কথা জায়গাই নেই লোক তো বলে স্পেস নেই দাঁত তো জায়গাই নেই দেখো নিচেই থাকে দেখো নিচেই থাকে নিচেই থাকার ঘর তার উপরে আবার প্রচুর ফ্লপ হয়ে যায় তারপরে আস্তে ধীরে ধীরে মনে হচ্ছে ককটেলটা ডিম পেয়েছে কারণ ককটেলটা ছাগের মতো ফস ফস করছে খুব তাড়াতাড়ি আস্তে করবে দেখো এইটুকু জায়গায় প্ল্যানিং করে করে সবকিছু করবে একদিন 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 দেখো সবকিছু হয়ে যাবে দেখো চেষ্টা থাকলে মানুষ পায় না এমন কোন জিনিস নেই আমি মাত্র দুপুর থেকে শুরু করেছিলাম তোমাদের আশীর্বাদে আজ মোটামুটি যেখানে দাঁড়িয়েছে তোমাদের সকলের আশীর্বাদে পাখিগুলো কত সুন্দর কোয়ালিটির পাখি দেখো পাখিটা মানে ভিতরে ফিমেল ডিম পেয়েছে নাকি বন্ধুরা আজকে ছোট্ট একটা ভিডিও দেখানোর উদ্দেশ্যটা এটাই ফার্স্ট অফ অল আমি মালটা আজকে দিতে এসেছি সেই ডেলিভারিটা দেখাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম যে ছোট্ট জায়গা থেকে মানুষ কি করে আস্তে আস্তে বড় হয়ে উঠতে হয় তার প্রমাণ জলজন্দ আলম ভাই এসকে আলম ভাই আলম ভাই মাত্র এক পেয়ার দু পেয়ার পাখি থেকে এক পেয়ার এই রোজি থেকে শুরু করেছিল আজ দেখো এক পেয়ার রোজি থেকে শুরু করে মোটামুটি আজ এখন গ্রিন অফ লাইন অ্যালবিনো ফিশার মোটামুটি সব এখন কুড়ি পেয়ার দেখ এখন মোটামুটি সাকসেসফুল কুড়ি পেয়ারের মতো পাখি ব্রিডিং করাচ্ছে দেখো ইচ্ছা থাকলে মানুষ কিছু করতে পারে না তার প্রমাণ জল দেন উদাহরণ আমাদের সামনে আছে ছোট ভাই ভয় লেগে তো সবারই প্রথম প্রথম শুনতে হয়েছে আমরা মারাত্মক কথা শুনেছি বেরিয়ে যায় কিন্তু ভিটের মতন রয়ে গেছিলাম বলে আজ এই জায়গায় পৌঁছাতে পারছি আপনারাও চেষ্টা করবেন ঘরের লোক বলবে এক কান দিয়ে শুনবেন এক কান দিয়ে বার করে দেবেন এটাই ঠিক সব থেকে বড় কথা এটাই লোক তো কত কিছু বলবে যে কোনো ফিল্ডে গেলে এসেছিল এক টাইমে কপি আর পাখি ছিল দেখে গেছে কিভাবে করতে হবে সেটাও বলেছে সেইভাবেই চলছি আশা করি পরবর্তীকালে লুটিনো ফিশার অফলাইন করার আছে ভাইলেট ফিশার অফলাইন করা আছে অবশ্যই টুইনরা আমার পাশে দাঁড়াবে সব সময় এনি টাইম আমি প্রত্যেকে বলি প্রত্যেকে কাজ করে দাও প্রত্যেকের পাশে আসি এনি টাইম সব সময় রাত 12টা 1টা 2টা 4টা পর্যন্ত যখন ফোন করবে আমাকে চেষ্টা করেন টুইনরা নিশ্চয়ই চেষ্টা আপনাদের বাদ যাবে না আপনাদের ধারে পাশে থাকবে বন্ধুরা দেখো আজকে ভিডিওটা এখানে শেষ করছি তোমাদের একটা মোটিভেশন স্টোরি তুলে ধরলাম তোমাদের সামনে যে ছোট জায়গা থেকে দেখো ফার্স্ট অফ অল দেখো দাঁড়াটা কিন্তু থাকার জায়গা একই ঘর দেখো এখানে আমার তক্তে মেরে উপরে একটা পান্নার মতো করে এই ঘরটা করে ছোট্ট ঘর তোমার 10 ফুট বাই 8 ফুট বাই তোমার এটা 4 ফুট হাইট আছে মানে 10 ফুট বাই ঘরটা নিয়ে কিন্তু টোটাল ঘরটা নিয়ে নিচেই ঘর আছে দেখো নিচেই থাকার ঘরে এই দেখো উপর দিয়ে এই সিঁড়ি দিয়ে সেখান থেকে দাঁড়া এই উপরে ঘর করে দেখো এখানে মোটামুটি তাও এখন কম করে হলেও দেখো ঘরের থেকে পাখির দাম যা আছে যা টাকার পাখি রেখেছে যা দাদা দাদা তুমি তুমি কি কাজ করো তুমি আমি মার্বেলের কাজ করি ও মার্বেলের কাজ করে দেখো সেখান থেকে যা সেভিংস হয় ওই সংসার চালাতে হয় সংসারে একাই ইনকাম করার লোক এখনো বিয়ে করিনি মানে সেদিন এখন খরচা কম গার্লফ্রেন্ডও নেই ওই খরচাও খুব কম আছে সে তাও বাড়িতে মা অসুস্থ আছে তার পিছনে প্রচুর টাকা লাগছে এখন কাকিমা কোথায় ওই বাড়িতে ও সেই জন্য বাড়িতে কাউ দেখতে পাচ্ছি না তাহলে এইটুকু জায়গায় মা আর দা থাকে দুজন থাকে তারপরেও দেখো এখানে দেখো কত এখন মোটামুটি কাজ করে যা সেভিংস করে যা হোক অনেক টাকার পাখি দাদা স্টক করেছে ইন ফিউচারে আমরা সকলে দাঁড়ার পাশে আছি সবসময় যখন যে প্রবলেম হবে দাঁড়ার পাশে সবসময় থাকবো বন্ধুরা ভিডিওটা যদি তোমার ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও দাদা তুমি আর কিছু বলবে টাটা বাই বাই লাভ ইউ অল